আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ছোট পরিসরে ছাগলের খামার শুরু করলাম। তো এখানে এই জায়গাটি মূলত দিনের বেলায় ছাগল রাখার জন্য করা হচ্ছে। এখানে সারাদিনই ছাগলগুলো থাকবে, দিনের বেলায় খাবার দাবার দেওয়া হবে এবং রাত্রিবেলায় বাড়ির ভিতরে জায়গা আছে। এটি বাড়ির পিছনে ফেলানো একটি জায়গা। তো এখানে আমি দিনের বেলায় ছাগল গরু রাখবো। এখানে স্টিলের তারের বেড়া দিয়ে ঘেরা হবে, যাতে করে ছাগলগুলো বাইরে না যেতে পারে। তো সকলে আমার জন্য দোয়া করবেন। দেখা যাক নসিবে আল্লাহ কি রেখেছে, ছাগল খামারে সাকসেস হতে পারে কিনা। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে অনেক ভিডিও আমি এখানে আপলোড করব ছাগল বিষয়ে। ছাগল পালন করে সাকসেস হতে পারি কিনা সেগুলো আপনাদের দেখাবো, লাভ লস ক্ষয়ক্ষতি। সবাই ভালো থাকবেন, আগামীর জন্য দোয়া করবেন।